অনেক দিনের পড়ে থাকা একটি মনিটর যেটাকে আমরা নতুন লুক দেওয়ার চেষ্টা করব। তাই আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা এনজয় করুন। পার্ট বাই পার্ট প্রত্যেকটি নাট খোলা হচ্ছে। মনিটরের কেচিংটা খুলে আলাদা করে নেওয়া হচ্ছে। ডিসপ্লের নাটগুলো পার্ট বাই পার্ট খোলা হচ্ছে। ডিসপ্লেটা আলাদা করে নেওয়া হচ্ছে। মাদারবোর্ডের নাটগুলো একে একে খোলানো হচ্ছে। মাদারবোর্ডটি খুলে আলাদা করে নেওয়া হচ্ছে। এটা আমাদের পুরনো মনিটরটা। লিকুইড দিয়ে মাদারবোর্ডটি পরিষ্কার করে নেওয়া হচ্ছে। একে একে চেক করে নেওয়া হচ্ছে। তাতালের সাহায্যে প্রত্যেকটি কম্পোনেন্ট জয়েন দেওয়া হচ্ছে। কেচিংগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। অনেক দিনের পুরনো হওয়ায় ভালোভাবে ঘষে মেজে নতুন লুক দেওয়ার চেষ্টা করব। রং দেওয়া হচ্ছে। মাদারবোর্ডগুলো আবার আগের জায়গায় জয়েন দেওয়া হচ্ছে। নাটগুলো পার্ট বাই পার্ট লাগানো হচ্ছে। পুরনো ডিসপ্লেটি নষ্ট হওয়ায় নতুন ডিসপ্লে আনা হয়েছে। নতুন ডিসপ্লে লাগানো হচ্ছে। কেচিংটা জয়েন দেওয়া হচ্ছে। একে একে নাটগুলো লাগানো হচ্ছে। এবার চেক করার পালা মনিটরটি ভালোভাবে চলছে কিনা। দিস ইজ ফাইনাল লুক। থ্যাংক ইউ।